আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো দোকানের মতো কিন্তু ব্রেড স্যান্ডউইচ রেসিপি। তো চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। এখানে কিন্তু পেঁয়াজ আর ধনেপাতা আর কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়ে নিয়েছি। তারপর কিন্তু ব্রেডগুলো আমি দুভাগ করেও করা যেত, কিন্তু আমি এটা 4 ভাগ করে নিয়েছি, তাহলে কিন্তু একটু ছোটো ছোটো হবে। ছোটো ছোটো বললে ভুল হবে, মিডিয়াম সাইজটা ভালোই হয়েছিল। তো এইভাবে কেটে নেওয়ার পর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ম্যাশ করে নিয়ে এবার কিন্তু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি স্বাদ অনুসারে, তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তারপর কিন্তু মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি আলুটা দিয়ে কিন্তু খুব ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। এবার কিন্তু আলুটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়া পর্যন্ত তারপর কিন্তু এবার ব্রেডের উপরে আলুর পুরটা লাগিয়ে নিয়ে আর একটা ব্রেড দিয়ে ওপরে চাপা দিয়ে প্রত্যেকটা কিন্তু এভাবে বানিয়ে নেবো। এবার অন্যদিকে কিন্তু একটা ময়দার গোলা তৈরি করে নেবো। এই ব্যাটারটা তৈরি করার জন্য ময়দা দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু কিন্তু কালো জিরে। তারপর কিন্তু ব্যাটারটা তৈরি করে এক এক করে এরকমভাবে ভেজে নিয়ে তৈরি করে নিলে কিন্তু ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে সার্ভ করলে রেডি একদম ব্রেড স্যান্ডউইচ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।